হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তোমাদের সকলকে স্বাগত আমার ফান উইথ পারো অ্যান্ড প্রজ্ঞা চ্যানেলে। আজকে চলে এসেছে একটা মোস্ট রিকোয়েস্টেড চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকের চ্যালেঞ্জ হচ্ছে না কোনো ফুড চ্যালেঞ্জ, না কোনো রকম কোনো খাবার চ্যালেঞ্জ, না ইটিং চ্যালেঞ্জও না, কোনো পানিশমেন্ট চ্যালেঞ্জও না। রিকোয়েস্টেড চ্যালেঞ্জ হচ্ছে আমার কিছুদিন আগে আমার এক ভিউয়ার্স আমাকে চ্যালেঞ্জটা করতে রিকোয়েস্ট করেছিল। সেটা হচ্ছে নাকের মধ্যে কোনো একটা জিনিস দিয়ে হাঁচতে হবে। কতগুলো হাঁচতে পারি, যতক্ষণ না হাঁচি সে থামছে ততক্ষণ কিন্তু আমি নাকে বস্তুটা দিয়ে হাঁচতে। আমি এটা ছোটোবেলায় খুবই করতাম, তার জন্য বাড়িতে বকাও খেতাম। ঠিক আছে, তো আজ অনেক দিন হলো ছেড়ে দিয়েছি। মাঝে মাঝে এখনও করি আর বকাও খাই, কিন্তু আমি দেখলাম রিকোয়েস্টে এসেছে আর আমার এটা করতে ভালোই লাগে। তো আমি দেখলাম রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিই খুব তাড়াতাড়ি। তো চলো দেখতে থাকো। আমি এরকম এই দেখো সাদা কাগজ নিয়ে নিয়েছি, ছিঁড়ে নিয়েছি পেপার। তো এটাকে এবার রোল করে নেব, সরু করে রোল করব যাতে হাঁচতে সুবিধা হয়, নাকে সুরসুরিটা লাগে। দেখো রোল পাকিয়ে নিয়েছি। চলো স্টার্ট করি। 1 2 3 স্টার্ট। ফার্স্ট দিলাম, হাঁচি আসছে না। আসছে না। একটা হাঁচি হয়েছে। দেখো বাবু, নাক দিয়ে কিছু বেরিয়ে গেলে কিছু বলবে না। আমি রুমাল নিয়ে বসতে ভুলে গেছি। Oh no! তিনটে হলো, তিনবার। আমার হাঁচির আওয়াজ শুনে যারা যারা দেখছে হয়তো পালিয়েই যাবে উঠে। আর হচ্ছে না, সর্দি এসে গেল, আর আসছে না। তো মনে হচ্ছে আর হবে না, লাস্ট আর ট্রাই করবো একবার, যদি হয় ভালো, তা নাহলে আজকে গেম এখানেই ওভার করতে হবে। একটা সময় আমি নিজেই ঘড়ি আঙুল নাকে দিয়ে হাসতাম, এখন হচ্ছে না। হয়েছে। আর পাচ্ছি না। আজকের মতো কমপ্লিট করলাম চ্যালেঞ্জটা, কারণ প্রচণ্ড নাকে জ্বালা করছে আর ঠান্ডা লেগে যাওয়ার মতো, মানে সর্দি এসে যাচ্ছে। তো ঠিক আছে, আজকের চ্যালেঞ্জ এখানেই কমপ্লিট করলাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যাতে আমার ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর অবশ্যই ডু লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট। ওকে,
তো যদি ভালো লেগে থাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আমি এটাকে ভালোবাসি তাই অ্যাকসেপ্ট করেছি এই চ্যালেঞ্জটা, ঠিক আছে? তো টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো, ফুল ওয়াচ করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করতে ভুলো না। টাটা বাই বাই, প্লিজ সাবস্ক্রাইব।